আসসালামু আলাইকুম। আজকে আমি হোটেলের মজাদার সবজি রান্নার রেসিপি নিয়ে আসলাম। এই সবজিটি খেতে খুবই দারুণ লাগে। রুটি, পরোটা সবকিছুর সাথে খাওয়া যায়। এজন্য এই সময় যে সকল সবজি পাওয়া যায় আমরা সেই সবজিগুলো নিয়ে নিয়েছি। এই সবজিগুলো এখন কেটে আমরা প্রেসার কুকারে সিদ্ধ করে নিব। এই সবজিটা একটু নরম হলে খেতে ভালো লাগে, তাই আমরা প্রেসার কুকার সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এমনিতেও সিদ্ধ করে নিতে পারেন। এজন্য সকল সবজিগুলো আগে প্রেসার কুকারে দিয়ে দিব। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিব, এরপর একটু লবণ, একটু আদা রসুন বাটা দিয়ে দিব, একটু রসুন বাটা, একটু আদা বাটা, সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাগুলো নিচে নেমে যায়। এখন ডেকে ৩-৪টা সিটি বাজলেই আমরা নামিয়ে নিব। এবার সবজিটা বাগার দেওয়ার জন্য আমি ৩-৪টি শুকনো মরিচ ভেঙে, ২টি তেজপাতা চিড়ে, একটি এলাচ, একটি দারচিনি, ৪-৫টা গোলমরিচ, আধা চামচ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমরা এখন সবজিটা বাগার দেব। এর জন্য একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যেও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমরা এর মধ্যে দিয়ে দিব সকল শুকনো উপকরণ। শুকনো উপকরণগুলো ভাজার একটু পরেই আমরা পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজ কুচি ভাজতে ভাজতে আধা চামচ রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটাটা আগে একটু ভাজা ভাজা করে তারপরে আদা বাটা দিব। আদা বাটাও দিব আধা চামচ। আদা বাটা দেওয়ার পরে আমরা ১ চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। হলুদের গুঁড়োটা ভাজার সাথে সাথে একটু পানি দিয়ে দিব। এবার পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এরপর সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে আমি লাল মরিচের গুঁড়ো ইউজ করিনি, কারণ আমার শুকনো মরিচের ঝাল বেশি, তাই আমরা লাল মরিচটা দেইনি। আপনারা লাল মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন আপনারা ঝাল বেশি খেলে। সবজিটা এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমরা সবজিটা ৪-৫ মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে মশলার ফ্লেভারটা সবজির সাথে ভালোভাবে মিশে যায়। ৪-৫ মিনিট পরে আমরা আসছি। এখন সবজিটা ভালো করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিব। সবজিটা নাড়ার সময় আমরা একটু ভেঙে ভেঙে নিব, যাতে সবজিটা মাখো মাখো হয় এবং খেতে ভালো লাগে। এভাবে আমরা ঘরে হোটেলের মতো করে সবজি তৈরি করতে পারি। এই সবজিটা রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। এবার আমরা নামানোর আগে লবণটা চেক করে নিব। এ পর্যায়ে লবণ লাগলে লবণ দিয়ে দেবেন। আমার একটু লবণ লাগবে, তাই আমি লবণ দিয়ে দিলাম। এভাবে খুবই সহজে আমরা ঘরে এই রেসিপি তৈরি করতে পারি। আপনারাও বাসায় ট্রাই করবেন, সকলে পছন্দ করবে। হোটেলের মতো মজাদার ভাজি আমরা ঘরেই খুব অল্প উপকরণের সাহায্যে তৈরি করে নিতে পারি। এবার পানিটা শুকিয়ে এলে আমাদের হয়ে যাবে ঝটপট মজাদার সবজি ভাজি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন। হয়ে গেল আমাদের ঝটপট সবজি রান্না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।